মিরপুরে যারা থাকেন তাদের জন্য সুখবর, এবং যারা একটু শখের মানুষ তাদের জন্য আরও একটু বেশি সুখবর, কারণ মিরপুরেই পাচ্ছেন হচ্ছে এখানে বিভিন্ন ধরনের ফিশ, এবং আমার এই পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাখি আছে। আপনার অন্যান্য জায়গায় একটু বেশি দামে পাবেন, এখানে একটু কম দামে পাবেন, এবং এখানে আপনারা আসতে পারেন। আর যারা আসবেন অবশ্যই আমি একটা নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে কল দিয়ে আসবেন, আশা করি আপনারা অনেক কম দামে কিনতে পারবেন। থ্যাংক ইউ সো মাচ। আর আপনারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই কেনার সময় এসে বলবেন যে আমি ভিডিও দেখে এসেছি, তাহলে ভাইয়া বুঝতে পারবে যে তাহলে আপনার কাছ থেকেও কম দাম রাখবে। থ্যাংক ইউ সো মাচ, দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি মিরপুর সোনি সিনেমা হলের ঠিক অপোজিটে স্বাধীন বাংলা মার্কেট। আপনারা যারা শখের বসে বিভিন্ন পাখি, তারপরে বিভিন্ন ধরনের ফিশ, বিভিন্ন ধরনের পাখি এবং পাখি রাখার জন্য যে বিভিন্ন মাপের যে খাঁচাগুলো আছে সবগুলোই আছে, আপনাদেরকে সব কিছুর সাথে পরিচয় করে দিব আমি। আমরা এখন মাছের সাথে পরিচয় হব। এই ফিশটার নাম কি? এটা ব্ল্যাক মোর। আর এই যে এটা দেখতে পাচ্ছি এটার নাম? এটা তেলিকো। আচ্ছা, এই যে সাদা কালারের যেটা? এটা হোয়াইট মলি, ব্যালন মলি, জেব্রা। আচ্ছা, এটা তো অনেক সুন্দর। এটা অ্যাঞ্জেল ফিশ। জি, ফেসবুকে অনেকে অ্যাঞ্জেল নাম রাখে। হ্যাঁ, অনেক মেয়েরা। আচ্ছা, যাই হোক, এটা আমার কাছে মনে হয় মেয়েদের কাছে অনেক খুব ভালো লাগবে। আর এইটার নাম কি? এটা তো অনেকটা, এটা কৈকাপ সিল্কি। আচ্ছা, একজন আমাকে বললো যে এটা মিল্কি টাইপের, সিল্কি টাইপের আর কি, মিল্কি টাইপ। আচ্ছা, একটু নিচের দিকে যদি আসি, এই যে এই ফিশগুলোর নাম? এটা কৈকাপ। আর এটা যেটা দেখা যাচ্ছে? এটা টাইগার শার্ক। জি। আচ্ছা, এই যে ছোটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার শার্ক। এই যে, আচ্ছা, আমরা এদিকে একটু আসি। এই যে এটা একটু ছোট সাইজ। হ্যাঁ, এটা গাপ্পি আছে, প্লাটি। কালোটা কি ব্ল্যাক মোর। আচ্ছা, এটা ব্ল্যাক মোর না, এটা হইতেছে ব্ল্যাক মলি। আচ্ছা, ব্ল্যাক মলি। গাপ্পি আছে, জেব্রা আছে, এখানে 3-4টা আইটেম আছে। আচ্ছা, আমরা যদি একটু এদিকে আসি, এখানে একটু বড় সাইজের আছে এবং ছোট সাইজের আছে। এটা হচ্ছে এগুলো হচ্ছে গোল্ডফিশ। আচ্ছা, এটা অনেকেরই পরিচিত। এটা একেবারে কমন ফিশ। হ্যাঁ। আচ্ছা, আমরা যেটা ব্ল্যাক মোর দেখছিলাম, এটা ব্ল্যাক মোর বড় সাইজ, একটু বড় সাইজ। আর এখানে একটু অনেক বড় সাইজ আছে। এটা হইতেছে কৈকাপ আছে, টাইগার শার্ক আছে, কমেট আছে, বিভিন্ন আছে। এই যে এইটা কি? এটা সাকার ফিশ, অ্যাকোয়ারিয়ামের গ্লাস পরিষ্কার করে। এইটা হচ্ছে আপনার সাকার ফিশ। হ্যাঁ। আচ্ছা, অনেক সুন্দর দেখতে। হ্যাঁ, বড় মাছ। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, চাইলে বড় সাইজ পাওয়া যাবে। হ্যাঁ, যে কোনো সাইজের, অনেক সাইজের মাছ আছে। এটা কৈকাপ। এটাও কৈকাপের মধ্যে অনেকগুলি কালার হয়। আচ্ছা, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন অনেক ধরনের সাইজের আপনার ফিশ আছে, আপনি চাইলে যে কোনো ধরনের সাইজ নিতে পারবেন। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের আবার খাবার পাওয়া যায়। আচ্ছা, এখানে ক্যাট ফুড আছে, তারপরে আবার ফিশের যে ফুড আছে সেটা তো আপনারা পাবেনই। আর অ্যাকুরিয়াম টাইপের এখানে বিভিন্ন ধরনের খাবার আছে। দেখেন, বাইরের যে কোনো ধরনের পাখির খাবার আপনারা পাবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন সব ধরনের দেশি বিদেশি যত আছে, এই যে দেখতে পাচ্ছেন খাবার। এই যে খাবার দেখতে পাচ্ছেন। এখন আমরা পরিচিত হব হচ্ছে পাখির সাথে। এই যে দেখতে পাচ্ছেন পাখি, অনেক ধরনের পাখির সংগ্রহ আছে এখানে। আমরা একটা করে পরিচিত হব। প্রথমে এই পাশ থেকে শুরু করি। এটা ঘুঘু পাখি, ডায়মন্ড ডোপ বলে। কোনটা? এটা? হ্যাঁ, ডোপ আর কি। আচ্ছা, এটা ঘুঘু, অস্ট্রেলিয়ান এটা না? হ্যাঁ। আচ্ছা, আর এইটা? এটাও ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু। হ্যাঁ, সবগুলি ঘুঘু, কালার চেঞ্জ। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটা বাজরিকা পাখি। হ্যাঁ, লাভবাট নামে পরিচিত, আসলে এটা লাভবাট না।
অনেকে এটাকে লাভবার্ড বলে। আচ্ছা, এটা বাজরিকা। দেখতে খুবই সুন্দর এবং এদের মধ্যে বিভিন্ন কালারেরও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর উপরে একটা কোকাটেল পাখি। উপরে একটা কোকাটেল খুবই আচ্ছা। আর এই যে ঘুঘু, এটা ডিম দিচ্ছে। এটা ডিম আছে। ডিম আছে? হ্যাঁ, এগুলি ডিম দেয় 2টা করে। ওয়াও, এটা কি রাগ করতেছে? হ্যাঁ, ওই যে ডিমটা। ডিম অলরেডি দিয়ে দিয়েছে। কতদিন হয়েছে ডিম দিয়েছে? গেছে কালকে দিচ্ছে। আচ্ছা, এই যে এটা হচ্ছে পুরুষ নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তার সঙ্গে হচ্ছে পার্টনার ডিম দিয়েছে। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি এই পাখি, এগুলোর নাম? এটাও বাজরিকা পাখি। আচ্ছা, বাজরিকা। এই যে আপনারা এখানে সুন্দর একটা মানে বাসার মতো করে দিয়েছেন। চাইলে যারা নিবে তারাও এরকম করে এরকম করে নিতে পারবে কাস্টমার যারা। আচ্ছা আচ্ছা, বাজরিকা। এটার মধ্যে আরেকটা কালার নাকি? হ্যাঁ, এটাও বাজরিকা। আচ্ছা, এরপরে আবার এটা জাবা। এটা জাবা পাখি। এটা মানে এটা সম্পর্কে আপনার আইডিয়া মানে কি? এটাও ডিম বাচ্চা করে, 4টা-5টা ডিম দেয়। এগুলি হ্যাঁ, যারা প্রফেশনাল পালে তাদের দেখা যায় অনেক লাভবান হতে পারে এটা পাইলে। এবং উপরে যেটা দেখতে পাচ্ছি এটাও তো আপনার বাজরিকা নাকি? এটাও বাজরিকা এবং কালার ভিন্ন। হ্যাঁ, কালার ভিন্ন কালার। গুড। উপরে দেখতে পাচ্ছেন অনেকের প্রিয়জনকে লাভবার্ড দিয়ে থাকে ভালোবাসার প্রতীক হিসেবে। সেই পাখিটা এখন আপনাদেরকে দেখাবো। পাখিটা হচ্ছে এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই যে আর পাশেরটা কি ভাই? ওইটাও লাভবার্ড। ওই দুইটাই লাভবার্ড। এই পাশেরটাও তো লাভবার্ড না? হ্যাঁ। আচ্ছা, কি নাম? ফাইটার। এখন লাগবে।